गाइज गुड मर्निंग आई एम মৌমিতা एंड वेलकम बैक टू माई चैनल মৌমিতাস গ্যালাক্সি। तो आज के मंडे और आज के सकाल सकाल उठे डोडो के आज के सकाल सकाल तुले दिए कारण ओ ना मैं सकाल बेला मुड टा खराब थाके बोले ओ स्कूले गिए घैन घैन करे मैं आगे दिन जेटा करे जे एक स्कूले गए घैन घैन कर आगे दिन अनेक समस्या हो पटी पे गे तब शरीर अनेकटाई खराब छो यू घैन घैन कर जैक आज सकाल सकाल ओके तुले दिए तुले खाइए दाइए तपर खानिक सैकेल चालाल सैकेल टाइकेल चालिए तपर जामा पैंट पड़िए स्कूले पाठिए दिल और बाबा स्कूले नहीं चले गए और हमें एब रान्नाघर दिखे। तो अनेक दिन रान्नाघर के बिरति नहीं एकटू जा टुकटा एकटू गलम कारण रान क्योंकि पुरो दायित्व मायर घरे ही मैं माए संसार चाले शरीर भलो छो ना तो भाग्यस माँ छो ता कि अवस्था होत अभी जानी ना हमार निजे शरीर खराब तरह संगे डोडो शरीर खराब मैं दूजने मैं मिले मिसे एकदम एकाकार हो जाए माँ जदि ना थकत आज के मैं ये और खेते पेतना माँ जदि ना थकत मैं प्रचंड शरीर खराब कर तो जैक और बेसि बकबक करा रान्नाघर दिखे जा चाल कूमड़ो रान्ना और कि रान्ना एनी ना पापा कि बजार टजार नहीं आसे एख देखी शुद्ध जानी पोना माछ आ फ्रिजे पोना माछटा है और कि एखो बोलते चाल कूमड़ा आ माँ ओखान आज समय दो नारकल नहीं एक नारकल हे डोर जन्मदिन दिन पतली गोबो बोले केटे और एक नारकल गोटा पड़े आईज एक चालकुमड़ो आनिए तो चालकुमड़ो रान्ना करब तो ठीक है चलो अनेक बक बक कर फेले कल के फ्रेंडशिप डे छो आज के डोडो दे स्कूले आर फ्रेंडशिप बैंड नहीं जो बोले मन फ्रेंडशिप डे पालन करें तो पाठिए दिए कल के अनेक खुजे खुजे रात दसटा दस पंद्रह बजे तक बापा खुजे खुजे दुखाना नहीं फ्रेंडशिप बैंक हमें एक बेसि नहीं आसते कई जन बंधु आज बंधु हाथे पड़िए देवे तो पाय तो क्यों कर सबा लास्टे गे सब शेष हो गए बिक्री हो गए तपर गे तो जैक रान्नाबाड़ी दिखे जा तो चलो जावा जा माँ नारकोलटा कूड़े दिए चाल कूमड़ोटा छड़िए रेखे दिए कुड़ुनि दिए कूड़े देव माँ एगलो हाथे बी चिड़े चिड़े निचि दाड़ाओ तुम्हार हाथे चिड़ते अनेक समय लागे हमें कुड़ुनि दिए ताड़ी कूड़े दीची ये कुड़ुनिर ये बड़ मुखटा दिए सुंदर कोड़ा हो जाए और ये कर लेना रान्ना होते अनेकटा समय कम लागे रान्नाटाओ ताड़ाताड़ी हो जाए এই যে এখানে সবটা কুড়ে নেওয়া হয়ে গেছে একদম কুড়ে নিয়েছি পুরো এটা হতে অনেকক্ষণ মানে মানে সময়টাও কম লাগে আর এখানে কড়াতে তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কাটা দাওনি মাছ মা দিল এখানে ফোড়নটা শুকনো লঙ্কা দিতে ভুলে গেছে সর্ষে আর তেজপাতা আর শুকনো লঙ্কা এটাই হচ্ছে ফোড়ন चाल कूमड़ा जल बेर जल तो एक हलुद देव अने के चाल कूमड़ा तो हलुद देना क्योंकि हमें एक हलुद दी एकदम सदा सदा तरकारी खेले भलो लागे अल्प एकटूखानी हलुद दी नाम मात्र एक कलर एक नून हाँ नूनो द सबाई की रकम काक भेजा भिजे कम बिस्टी हो दारुण लागजे रे फुलगुलो किरम काक भेजा भिजे सेटाई आमी देखाबो एई ओ दिखे देखा
আমি দেখাতে যাই কি রকম সবাই ভিজছে। এই চুলটা কি রকম টপ টপ করে জল পড়ছে। কি দিয়েছে দেখি, তোমাকে কি গিফট দিয়েছে, চলো সংকল্প সংকল্প। হাই, হ্যালো, ভাই দা সংকল্পকে যাও একটু কথা বলো, সংকল্পের সাথে কথা বলো। ও তামুকা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, একটু হ্যাপি বার্থডে বলে এসো তমংনাকে, হ্যাপি বার্থডে বলে এসো, আজ তমংনার হ্যাপি বার্থডে একটু বলে এসো, বলো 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 বলো, একটু দাঁড়া তমংনা, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তমংনা, এই যে হ্যাপি বার্থডে একটু বলে দে, বলে দে আদিক, বলে দে, এই ডুডু বলে দাও হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে, একটু জোরে জোরে বল। স্কুল থেকে এসেই গিফট খুলতে আরম্ভ করে দিয়েছে, কালকে তমংনার বার্থডে ছিল, তমংনার বার্থডের জন্য গিফট দিয়েছে, দেখি কি কি গিফট দিয়েছে দেখা। লজেন্স গলে গেছে, এখন লজেন্সগুলো এটা রাখো, হাত পাটা ধুলে না তুমি স্কুল থেকে এসে, যাও হাতটা ধুয়েছ, ও না না এগুলো মনে হচ্ছে জেলি লজেন্স। আর এই যে কেক দিয়েছে একটা করে দেখাও, কেকটা দেখাও, কেক দিয়েছে, আর ওই একটা করে পেন্সিল বক্স দিয়েছে, আর পেন্সিল রাবার দেখি দাও, এই যে পেন্সিল আর এই যে রাবার। তমংনার বার্থডে ছিল কালকে, বললাম তমংনাকে একটু জোরে হ্যাপি বার্থডে বল, গলা দিয়ে স্বর আর বেরোচ্ছে না। এখানে এই যে রিয়নের মা দিয়েছে তালের বড়া, এই স্কুলে গেলাম আমার হাতে দিয়ে দিয়েছে তালের বড়া, যেটা আমার মানে খুব পছন্দের জিনিস তালের বড়া, কিন্তু আমার একদম করা হয় না, কারণ বাড়িতে তো কেউ খায় না, একার জন্য আর কত বড়া করবে, তুই খাস, তুই খেয়ে উল্টে যাস একবার, দারুণ পছন্দের জিনিস, আমার মা অলরেডি খাচ্ছে, কেমন হয়েছে মা একটু বলো, মা আর আমি খেতে খুবই ভালোবাসি তালের বড়া, তালের রুটি, তালের বড়া, তালের কুলিপিঠে, এই বাড়িতে কেউ খায় না, পুরি আমার খায়, তো আমি হাত মুখটা ধুয়ে এসেই তালের বড়া খেতে বসে গেছি, আমার তালের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আর ওই যে কষ্ট করে বানিয়ে আমার জন্য নিয়ে এসছে সত্যি আমার খুব আনন্দ হয়েছে খুব। ওই রিয়নের মা বলছে যে নতুন বন্ধুটা আগে ব্লগে দেখিয়েছিলাম, যে আমার একটা নতুন বন্ধু আমার বাড়িতে এসেছিলো, ডোডোর বার্থডেতেও এসেছিলো, ওই বন্ধুটাই দিয়েছে তালের বড়া। সব রান্না মোটামুটি করলেও কিন্তু এই তালের বড়া করা এগুলো করা হয় না, কারণ এগুলো আমার বাড়িতে কেউ খায় না, আর করে কী করবো, একার জন্য আর কত কী করবো। বৌদি একদিন করে পাঠিয়েছিল, আর তারপর ব্যথা করা হয়নি, ওদের মা তালে বড়াগুলো খেতেও খুব ভালো হতো খুব, আমার মায়েরও খুব পছন্দ হয়েছে খেয়ে। ও থ্যাংক ইউ রে, তুই আমার ব্লগ দেখিস আমি তো জানি, তাই বলে দিলাম ব্লগেতে যে ভীষণ ভালো হয়েছে, ভীষণ খেতে ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমি এবার তালের বড়া খেয়েই মাত্র সঙ্গে সঙ্গে স্নান করতে যাবো, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করবো আছি, তো ঠিক আছে চলুন খেয়ে নিই, তারপর আবার আসছি পরে দেখা হচ্ছে। স্নান টান করে একদম লাঞ্চ নিয়ে হাজির, আর যে লাঞ্চে আছে ভাত, আর এটা হচ্ছে চাল কুমড়ো, নারকল দিয়ে চাল কুমড়ো, আর এটা হচ্ছে চিংড়ি মাছ মূলো বেগুন দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা কারণ আমি মাছের ঝোল হয়েছে, আমি মাছের ঝোল খুব একটা খেতে চাই না, আমার মাছের ঝোল খেতে একদম ভালো লাগে না, ওই জন্য মা জানে, ওই জন্য মা এটা রেখে দিয়েছে, মাছ ভাজা রেখে দিয়েছে একটা। এই হচ্ছে লাঞ্চ, লাঞ্চটা কমপ্লিট করিনি তারপর এসে কথা বলছি। লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করলাম, করে আর এই একটু এসে বসলাম, মানে আমি আজকে দুটোকে স্কুল থেকে এনেছি, এনেই মাত্র আগে আমি স্নান করে নিয়েছি, আমি স্নান করে নিয়ে তারপর আমি ডোডোকে স্নান করেছি, মানে আমি স্নান করে বেরিয়েই মাত্র ডোডোকে তারপর স্নান করিয়েছি, কারণ আমার না মাথায় শ্যাম্পু করার ছিল আর খুব তাড়াও ছিল, অনেক দিন আমার শ্যাম্পু করা হয়নি, সেই ডোডোর বার্থডের প্রায় দুদিন আগে আমি শ্যাম্পু করেছিলাম, হ্যাঁ দুদিন আগেই শ্যাম্পুটা করেছিলাম, এবার তারপর থেকে তো ঠান্ডা লাগলো, শরীরটা খারাপ করলো,
তারপর তো শ্যাম্পু করা হয়নি অনেক দিন প্রায়, এতদিন পর আবার শ্যাম্পুটা করলাম, মানে সেই আগে শনিবার আমি শ্যাম্পুটা করেছিলাম, কিন্তু আমি এতদিন না শ্যাম্পু না করে থাকতে পারি না, মানে আমার চুলগুলো না পুরো সেই চটচট করে, ঘাম হয় তো না প্রচণ্ড ঘাম হয় তো চুলে মেন, ওই জন্য তাড়াতাড়ি করে এসেই আগে শ্যাম্পুটা করে নিলাম। ডোরে পড়ে যাবে আমার ফোনটা তো, যাই হোক। আর রাত্রির রান্না সেরকম আর কোনো ঝামেলা নেই, কালকে মাটন হয়েছিল কালকে, সেই মাটনের ঝোল না অনেকটা রয়ে গেছে, ওই জন্য আর সেটাই রাত্রির আজকে খাওয়া হয়ে যাবে। তারপর আবার বৃহস্পতিবার দিন রাখি পূর্ণিমা পড়ছে, বৃহস্পতিবার শুক্রবার মিলিয়েই রাখি পূর্ণিমা, বৃহস্পতিবার সকাল 10টা না 10:30টার সময় রাখি পূর্ণিমা, মানে রাখি পূর্ণিমা পড়ছে। এবারে ওই ওই দিনই বেলা তখন দুপুরের দিকে বললো ঠাকুরমশাই আসবে, 3টের দিকে সময় দিয়েছে আমাদের, ওই দিন ভাবছি সত্যনারায়ণ দেবো, মানে সত্যনারায়ণ পুজো করবো। ডোডোরও শরীরটা খারাপ গেল, তারপর এমনিতেও বাড়িতে করোনা করোনা করে না বছর দুয়ে পুজো করানো হয়নি, সত্যনারায়ণ তা নাহলে আমি প্রত্যেক বছরে একটা দুটো করে সত্যনারায়ণ পুজো করাই, কিন্তু এবছর মানে দু বছর পরপর করানো হয়নি। তো ভাবছি রাখি পূর্ণিমাটা খুব ভালো পূর্ণিমা, আর মাও আছে যেটা সব থেকে বড় সুবিধা, মাও আছে ওই জন্য ভাবছি সত্যনারায়ণ দেব। বলা হয়ে গেছে ঠাকুরমশাই আসবে কাল, আজকের আসার কথা ছিল, কালকের এসে বলে আজকে আর সময় হচ্ছে না, কালকের এসে লিস্টটা দিয়ে যাবে, পুজো হবে রাখি পূর্ণিমার দিন। আর ডোডোতে আবার শুক্রবার দিন আবার স্কুলে প্রোগ্রাম আছে, ইন্ডিপেন্ডেন্স ডের প্রোগ্রামটা সেটা ওই ফ্রাইডেটা করিয়ে দিচ্ছে, ওই প্রোগ্রামটা সেই দিনই আছে। তো অনেক বাচ্চাই পার্টিসিপেট করেছে কিন্তু ডোডো পার্টিসিপেট করেনি, কারণ ডোডোর তো শরীর খারাপ, ডোডো তো কতদিন স্কুলে যেতে পারিনি, আর যদিও বা ডোডোকে কী নিলি মুখে, যদিও বা ডোডোকে নিই তো আমি এখন করতেও দিতাম না, কারণ ডোডো পারবে না আমার নাচ টাচ করতে, ডোডোর শরীরটাতে কদিন আগে একটু মানে খারাপ হলো আর ভীষণ এখন দুর্বল হয়ে গেছে, ওই জন্য তো মানে নিলেও আমি করতে সে দিতাম না, বলতাম বাদ দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, মানে শরীরটা খারাপ ছিল স্কুলে যায়নি, ওই জন্য ওকেও নেয়নি, কিন্তু প্রোগ্রাম তো হবে, প্রোগ্রামে তো যেতে বলেছে সবাইকে, আমিও যাবো দেখবো ভিডিও করবো যতটা পারবো শেয়ার করবো আপনাদের সাথে। তো ডোডোকে এখন ওষুধ খাওয়াচ্ছি বসে বসে, ডোডো তো এখনও ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিকটা চলছে, আর কাপ সিরাপ। তো কথা বলতে বলতে ডোডো এমন পা দিয়ে ঠেলা মারলো আমার ফোনটাই উল্টে পড়ে গেল, এত বদমাইশি। তোকে এখন ওষুধগুলো খাওয়াচ্ছি সেই জন্যই আমি একটু বসে আছি, কারণ ওষুধগুলো খাচ্ছি ভিটামিন অ্যান্টিবায়োটিক কাপ সিরাপ হজমের ওষুধ সবই একসাথে এখনও পর্যন্ত চলছে, ডাক্তার বললো যে চলবেও অন্তত ফাইলগুলো শেষ হওয়া পর্যন্ত চলবে। হ্যাঁ, ওই জন্য একটু করে একসঙ্গে তো বাচ্চাদের সব ওষুধগুলো খাইয়ে দেওয়া যায় না, না একটু একটু করে মানে খাওয়াতে হয়, একটু গ্যাপ দিয়ে দিয়ে অন্তত 10 মিনিট করে গ্যাপ দিয়ে দিয়ে খাওয়াতে হয়, ওই জন্য একটু বসে আছি। আমার খুব ঘুম পাচ্ছে, মানে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করেছি তো মাথাটা হালকা হয়ে গেছে, মানে ঘুমিয়ে পড়ি কিনা মাথার চুলটা ভিজে, পারলে এখন হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুলটা শুকিয়ে নিতে পারি, কিন্তু হেয়ার ড্রায়ার আর করবো না, ভালো লাগে না, ইচ্ছাও করছে না, হেয়ার ড্রায়ার খুব একটা আমি চুলে দিই না, খুব প্রয়োজন ছাড়া হেয়ার ড্রায়ার দিয়ে চুল শোকাই না, উফ যাই হোক খুব গরমও লাগছে। তো ঠিক আছে চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন, কাল আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, টাটা।